মতো রমণী পেয়ে আমার জীবন যে ধন্য হয়েছে। আমাকে কথা দাও প্রভু, বলো পিয়ে, আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না তো? হ্যাঁ পিয়ে, আমি তোকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে কোনোদিনও আমি তোমাকে দুঃখ কষ্ট দেব না পিয়ে। আজকের পর থেকে সুখ দুঃখ আমরা দুজন সব ভাগ করে নেব। প্রভু বলো পিয়ে, হ্যাঁ পিয়ে, বলো পিয়ে, হ্যাঁ প্রাণের নাথ, হে মোর প্রেমের দেবতা, হে মোর প্রেমের দেবতা। বলতে তাই তোমার কথা হয়েছে তাই না পিয়ে? আমার যে কিছু কথা রয়েছে পিয়ে, ওগো পিয়ে, আমি বলতে চাচ্ছি যে আরে যেদিন পিতাই লক্ষ টাকা দিয়ে বানছে আমার এই লোহার বাসর ঘর, সেদিন আমি লক্ষিন্দর ঢুকে দেখেছি ঘর অন্ধকার। পিয়ে গো, আজকে বাসর ঘরে ঢুকতে না ঢুকতেই যেমনি করে এই বাসরখানা ঝলমল ঝলমল করছে। বলো পিয়ে, আজকে কার রূপে এই লোহার বাসর ঘর? এই বাসর ঘর তোমার রূপে জ্বলছে প্রভু? না পিয়ে, আজকে যদি আমার রূপে এই লোহার বাসর ঘর জ্বলতো, জ্বলার হলে আমি যেদিন আমার পিতার সঙ্গে ঢুকেছিলাম সেদিনই জ্বলতো পিয়ে। তোমাকে নিয়ে এসে আমি এই দৃশ্য কেন দেখতে পেলাম? বলো পিয়ে, আজকে কার রূপে এই লোহার বাসর? না পিয়ে, আমার যে বিশ্বাস হচ্ছে না। পিয়ে, তুমি আমার সঙ্গে ছলনা করো না পিয়ে। বলো পিয়ে, বলো আজকে কার রূপে এই লোহার বাসর ঘর? ভাগ করা হোক। ঠিক আছে, তুমি যে করে বলবে তেমনি করে হবে। তুমি মণ্ডপের এক কোনায় দাঁড়াবে আর আমি মণ্ডপের এক কোনায় দাঁড়াবো, দেখো কার রূপে এই লোহার বাসর ঘর জ্বলে। তাই ঠিক আছে। পিয়ে গো, আমি তো দেখতে পাচ্ছি যে তোমার রূপে এই লোহার বাসর ঘর জ্বলছে। হ্যাঁ পিয়ে, তুমি ঠিকই বলেছো, শুধু আমার রূপে নয়, তোমার আর আমার যুগল রূপে বাসর ঘর উজ্জ্বল হয়েছে। হ্যাঁ পিয়ে, কারণ যুগল ছাড়া কোনো কিছুই শুভ হয় না, তাই তোমার আমার দুজনকার রূপে এই লোহার বাসর ঘর জ্বলছে। তবে পিয়ে, আমি জীবনে ভাবিনি তোমার মতো স্ত্রী আমি আমার করে পাবো, কারণ
যত সুন্দর তোমার কণ্ঠ আর যত সুন্দর তোমার এই চেহারা বিয়ে, তাই আমি যে একখানা কথা বলতে শোনো বিয়ে। ওরে নিত্য নিত্য ওটা সূর্য ডুবা নিয়ে আকাশে ওরে আজকে নয়োদয় গো সূর্য ওরে আমার বাসর ঘরে রে পাগল হয় আমার প্রাণ জুড়াইছে বিয়ে তো বিয়ে নিত্য নিত্য রূপা তবে স্বামী, আমি বুঝতে পেরেছি স্বামী। তবে শোনো, যে রূপ থেকে পাগল হয়েছ বিয়ে, হ্যাঁ আমি আজকে তোমার রূপ জৈবন দেখে পাগল হয়েছি বিয়ে। আমি যে আর স্থির থাকতে পারছি না বিয়ে। এই রূপ থেকে পাগল হয়েছ, আমি তার কথা বলছি স্বামী। তুমি শোনো, নীতি নীতি ওঠে সূর্য হ্যাঁ হ্যাঁ বালিয়া আকাশে ওরা বিজয় উঠিল আমার বাসর ঘরে আমার প্রাণ জুড়াইছে ওই হলুদ বারণ মন্ত্র শানিয়া লাল বারণ শাড়ি বাপরে নামিরাই কাছে দেহুলা কাঁচা সোনা রূপি যেমন মুখ সরি ওই হার কমল বয়সে মাথায় বাটু তাই নাকি বিয়ে? কি বলছো বিয়ে? কি বললে বিয়ে? স্বামী হ্যাঁ তোকে বিয়ে, তাহলে আমার একটি কথা শোনো বিয়ে। তাই বলো দাবায় ওরে দেখিয়া সে তোদের ভোলা। এ বিয়ে, ওরে দেখিয়া সে তোমার সন্দুরের ভোলা। এ বিয়ে, ওরে আমার মনে থাকে কি বলছো তুমি? ও
মরে যাবো বিয়ে। ওরে দেখিয়া বিয়ে তোমার গলা তোমার বিয়ে। ওরে দেখিয়া বিয়ে তোমার গলা তোমার ওরে বেড়ে গেল বিয়ে মোর কই বলে যা হইতে আমি যাবো তুমি তোমার কানে আমার কথা দেয়া ওরে কান্ত দিয়া রে দেখিয়া বিয়ে তোমার সিন্দুরের ফোঁটা আমার মনে জাগে প্রেমের ব্যথা আর শান্ত করো বিয়ে মোর বিয়ায় আলিঙ্গন। তবে স্বামী হ্যাঁ বিয়ে তুমি কেন বুঝতে পারছো না? কেন? সে আমার অনেক বুঝের কথা রয়েছে স্বামী। কি বলছো বিয়ে? তোমার আবার কিসের বুঝের কথা আছে? হ্যাঁ স্বামী। তাহলে বলো দেখি তাহলে শুনি। আমার বুঝের কথা শুনবে তো? বলো দেখি বিয়ে তবে শোনো আমার বুঝের কথা। বলো দেখি তোমার বুঝের কথা। উড়ে কাঁসা কলা খাইলে বলো বিয়ে লাগবে আদা সেও লাগবে মিঠা। তারপর কি এমন কথা? হ্যাঁ বিয়ে
আরে আমার পিতার অনেক দাবি রয়েছে। আমি কত দুধ কাঁচাই খেয়েছি, কত দুধ আমি দই করে খেয়েছি। বিয়ে স্বামী আমি দুধ দিয়ে যা খেয়েছি হয়তো বা তুমি তোমার পিতার মহলে খাওনি। বিয়ে তুমি জানো এ উত্তম দা, আমি কিন্তু ওই দুধের ডাইলের মানে তেলানি দিয়েও খাইছি। বিয়ে আমি দুধকে তেলানি দিয়েও করে খেয়ে দেখেছি, কোনো দুধের স্বাদ নেই। কেন বুঝতে পারছো না স্বামী? কেন বুঝবো আমি না? যেই দুধের কথা বলছি এই দুধ সেই দুধ না। তাহলে এই দুধ কোন দুধ বিয়ে? স্বামী ও তবে শোনো আমার একটা কথা। বিয়ে আরে বুঝাইতে বুঝাইতে যাবে রাত্রি প্রভাত হয়ে, মা এসে ডাকার সঙ্গে সঙ্গে তো তুমি বের হয়ে যাবে। তাই তো স্বামী। আর আমি কি সালের বাতা ধরে স্বামী ঘুরবো? তবে আর একটা কথা শোনো স্বামী গো, হ্যাঁ কাঁচা তিন্ন কাটিয়া যেবা গৃহস্থই না খায় চাল, চাল। কাঁচা তিন্ন কাটিয়া স্বামী গৃহস্থই না খায় চাল, আর কষে মাসে ধনুক প্রভু কতই সভ্যতান। তাই নাকি? তাহলে বিয়ে তুমি কি আমার বুঝাতে যেন বয়স চাচ্ছ? হয়নি প্রভু। বয়স হয়নি? না এ কি বলছো বিয়ে? তবে শোনো তাহলে বলো বিয়ে কত বছর হলে পরে পিতা মাতার ঘরে, কত বছর হলে পরে পিতা মাতার ঘরে, কত বছর হলে পরে পিতা মাতা বিবাহ দেয়, আর কত বছর হলে পরে স্বামীর শোভা পায়? তবে শোনো স্বামী আমার কথা। বলো দেখি শুনি বিয়ে। ওরে পারো বৎসর বলো বিয়ে। আরে দুষ্ট পিতায় আমায় বিয়ারে তারপর বিয়ে। এ কি বলছো বিয়ে? এ কি বলছো বিয়ে? আমার বয়স হইল, হ্যাঁ আরে দুষ্ট পিতা বিয়ে দিল, তারপর? দিল বিয়া নির্ভর স্বামীর ঘরে। তবে শুনো স্বামী, হ্যাঁ 12 বছর হলে নারী থাকে বাপু মায়ের ঘরে, বাপু মায়ের আর ঘরে? 13 বছরের বিয়ে লাভ করে, 14 বছরে বিয়া থোয়া হয়, আর 18 বছরে তোমার মতো স্বামী আমার পাশে শোভা পায়। তাই নাকি বিয়ে? তাহলে তুমি আমাকে বলতে চাচ্ছ তোমার সবে মাত্র হচ্ছে 12 বছর, হ্যাঁ স্বামী, তাই আলিঙ্গন পেতে হলে আমাকে কত বছর অপেক্ষা করতে হবে? হিসাব করে দেখো প্রভু। এ দাদা তবে মাস্টার। শোনো আমার কথা, ওরে জাঙ্গি দিয়া পাহালে গো যেমন হ্যাঁ আমি না তারপর? জাঙ্গি দিয়া পাহালে গো যেমন আমি না হ্যাঁ হ্যাঁ ওই মত পালিয়া লও মোরে আরো বছরে তুই নদী তাহলে যে সম্ভব নয়। কি বললে? জাঙ্গি দিয়া পালে যেমন গিরিস্ত ঢামনা পুই, তারপর? আরে সেই রকম পালিয়া লও মোরে আরো বছরে তুই। তাই নাকি বিয়ে? আমি তাহলে আমাকে আরো 2 বছর ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আরে যখনই ফুটবে পুষ্প স্বামী কালোরি কুপাইয়া, হ্যাঁ। আরে মধুপান করবেন মনি গায়ে বসে। তাই নাকি? আরে বিয়ে বলো কথায় বলে খাওয়া দাওয়ার আগে আর মারামারির পরে। বিয়ে আজকে হচ্ছে আমাদের এই বাসর রাত। বাসর রাত মানুষের জীবনে একবার আছে, তাই হচ্ছে কি জানো বিয়ে? আজকে আমাদের এই রাতটি হচ্ছে আলিঙ্গন করার রাত। এই রাত যে আর কোনোদিনও পাবো না বিয়ে। তুমি কেন বোঝো না বিয়ে? তুমি কেন বোঝো না? আমার দিয়ে বড় ভয় করিস স্বামী। কি এমন ভয় করে বিয়ে? বলো বিয়ে তোমার কি এমন ভয় করে? ওগো বিয়ে আজকে রাতে তোমাকে আমি
কেন বিয়ে? কেন তুমি আমাকে আলিঙ্গন দিতে পারবে না? ওগো বিয়ে, যদি তুমি আমাকে আলিঙ্গন দিতে না পারো, একখানা গান গেয়ে তো মনখানা বেশ সান্ত্বনা করতে স্বামী, পারো বিয়ে। ঠিক আছে প্রভু, আমি তাই করবো। হ্যাঁ বিয়ে, আমি যে তোমার মুখে একখানা গান শুনতে চাই। বিয়ে, আমি কি আসনে বসতে পারি? হ্যাঁ বসো। বসো প্রভু। ঠিক আছে বসো। স্বামী গো, হ্যাঁ তবে শোনো আমার গান। বেশ, যদি গান শুনে পছন্দ হয় আলিঙ্গন দেবো না। তুমি যে আমার হ্যাঁ বিয়ে, যুগে যুগে আমি তোমারি, এ কি বলছো বিয়ে? তুমি আছো আমার প্রাণে, তারপর আমি আছি যে তোমার সঙ্গী। তাই নাকি বিয়ে? শোন